রোজ রোজ সকালে উঠে অফিস যেতে কার ভালো লাগে বলো? তাই আমার কাছে এখন অফিস যাওয়ার মোটিভেশন হলো সন্ধেবেলা কলিগসরা বেরিয়ে টুকিটাকি খাওয়া দাওয়া করা। কোনোদিন ইচ্ছা করলো তো খেয়ে নিলাম একটু দোসা বা ওই রাস্তার ঝাল ঝাল চাউমিনটা, আবার কোনোদিন বা নিরামিষ থাকলে খেয়ে নিলাম হয়তো একটু ধোকলা, দই বড়া। দই বড়াটাও কিন্তু আমার বেশ লাগে। আবার কোনোদিন একটু ডিম খাওয়ার ক্রেভিং উঠলে খেয়ে নিলাম একটু এগ ডেভিল, অথবা আমাদের বাঙালি ডিম পাউরুটি বা কি মন্দ বলুন, সেটাও তো আমার যথেষ্ট ভালো লাগে। তারপরে বাঙালির সিঙ্গারা তো আছেই, ওটা তো আর কোনোভাবেই ভোলা যায় না। তার সাথেও থাকে ফুচকা, পাপড়ি চাট, চুরমুর, কত কি। তোমরাও একটু কমেন্টসে জানাও তো ইভিনিং স্ন্যাক্সে কী খেতে পছন্দ করো।